আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটা বিষয় নিয়ে। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে আইসি স্ট্যান্ডার্ড। আমি দীর্ঘদিন থেকে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন কাজের সাথে জড়িত বিভিন্ন পাওয়ার প্ল্যান্ট ইন্ডাস্ট্রিতে। কেবল ইনস্টলেশনের কাজে আমরা বিভিন্ন প্রবলেম ফেস করে থাকি বিভিন্ন ইস্যুতে এবং অনেকের বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন হই। পাওয়ার কেবল ইনস্টলেশনের ক্ষেত্রে আমাদের স্ট্যান্ডার্ড কি? সো এটা নিয়ে আমি দীর্ঘদিন বিভিন্ন স্ট্যান্ডার্ড পড়াশোনা করে সেখান থেকে যা জানতে পেরেছি, আমি আজকে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে পাওয়ার কেবল ইনস্টলেশন। হোয়াট ইজ দ্য স্ট্যান্ডার্ড? সো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি মূলত এই ভিডিওটা কয়েকটা পার্টে করার চেষ্টা করব, কারণ একটা ভিডিওতে করলে এটা অনেক লম্বা একটা ভিডিও হয়ে যাবে। সো এখানে অনেকগুলা বিষয় আছে, আমি চাই আপনাদের সাথে সবগুলা বিষয় বিস্তারিত আলোচনা করার জন্য। এই জন্য আমি কয়েকটা পার্ট করে এই ভিডিওটা করব, এই টপিকসটা নিয়ে আলোচনা করব। সো প্রথমে পার্ট 1, পাওয়ার কেবল ইনস্টলেশন। পাওয়ার কেবল ইনস্টলেশনের জন্য আমাদের কি কি জিনিস জানা প্রয়োজন? যেমন প্রথমে আমাদের কেবল রাউটিং করতে হয়, কেবল রাউটিং এর ডিজাইন করতে হয়। তো সেটা আমরা কেবল রাউটিং এর জন্য কেবল লেডার, ট্রে, পাইপ, ডিরেক্ট বারিড মাটির নিচে দিয়ে দিতে পারি। তো বিভিন্ন ওয়েতে আমরা কেবল রাউটিং করতে পারি। এই বিষয় নিয়ে আমি আলোচনা করব যে আইসি স্ট্যান্ডার্ডে কি কি গাইডলাইন দেওয়া আছে কেবল রাউটিং এর জন্য। এরপর আছে মেথড অফ কেবল লেইং। আমি কেবল লেইং এর জন্য কি মেথড ইউজ করি? আমরা সাধারণত বাংলাদেশে দুই ধরনের মেথড ব্যবহার করে থাকি, একটা হচ্ছে ট্রাইফয়েল আর একটা হচ্ছে ফ্ল্যাট। এরপর হচ্ছে বেন্ডিং রেডিয়াস। বেন্ডিং রেডিয়াস নিয়েও আমি আলোচনা করব যে বেন্ডিং রেডিয়াস কি জিনিস, বেন্ডিং রেডিয়াস কোন কেবলের জন্য কতটুকু রাখতে হয়, মিনিমাম বেন্ডিং রেডিয়াস কত রাখতে হবে স্ট্যান্ডার্ড অনুযায়ী, এইসব নিয়েও আমি আলোচনা করব। এরপর আছে কারেন্ট ক্যারিং ক্যাপাসিটি। এই যে উপরে বললাম কেবল রাউটিং, মেথড অফ লেইং, বেন্ডিং রেডিয়াস, এই সবগুলা বিষয়ের উপর ডিপেন্ড করে কেবলের কারেন্ট ক্যারিং ক্যাপাসিটি কম বেশি হয়। একটা সেম সাইজের কেবল আমার রাউটিং, মেথড অফ লেইং এবং বেন্ডিং এইসবের উপর ভিত্তি করে তার ক্যারিং ক্যাপাসিটি কম হয় বা বেশিও হয়। এরপর হচ্ছে কারেকশন ফ্যাক্টর। কারেকশন ফ্যাক্টর নিয়েও আমি আলোচনা করব। তো কি কি আইসি স্ট্যান্ডার্ড নিয়ে আমি আলোচনা করব? প্রথমে হচ্ছে আইসি স্ট্যান্ডার্ড আইইসি 60092-352। আরেকটা স্ট্যান্ডার্ড হচ্ছে আইসি 60502-2। এই দুইটা স্ট্যান্ডার্ডের উপর ভিত্তি করে আমি এই আলোচনাগুলো করব। তো আইসি 60092-352 এটা বলা হয়েছে যে এই স্ট্যান্ডার্ডটা আপনারা যদি দেখেন এখানে International Standard IC 60092-352 has been prepared by subcommittee. এটা হচ্ছে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অফ শিপস অ্যান্ড অফ মোবাইল অ্যান্ড ফিক্সড অফশোর ইউনিট, এটার জন্য করা হয়েছে। এরপর আছে আইসি 60502-2, এটা হচ্ছে পাওয়ার কেবল উইথ এক্সট্রুডেড ইনসুলেশন। এটার ভোল্টেজ লেভেল এখানে বলা আছে 1 কেবি থেকে আপ টু 30 কেবি, এবং কিছু কিছু ক্ষেত্রে আমি সেটা অ্যাবাভ 30 কেবিও পেয়েছি, সেটা আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে হচ্ছে কেবল রাউটিং। কেবল রাউটিং এর জন্য আইসি স্ট্যান্ডার্ড আমাদেরকে কি কি ইনস্ট্রাকশন দিয়েছে চলুন দেখে আসি। ফর ইনস্টলেশন অফ পাওয়ার কেবল ডিপেন্ডিং অন সাইট রিকোয়ারমেন্ট উই ক্যান ইউজ। আমি প্রথমে বলেছিলাম আমরা বিভিন্নভাবে কেবল ইনস্টলেশন করতে পারি, সেটাতে কোনো বাধা নেই। আমাদের সাইটের যে চাহিদা মতে আমরা বিভিন্ন কিছু ব্যবহার করতে পারি। যেমন আমরা কেবল ট্রে ব্যবহার করতে পারি, কেবল লেডার ব্যবহার করতে পারি, নন মেটালিক কন্ডুইট ব্যবহার করতে পারি, মেটালিক কন্ডুইট ব্যবহার করতে পারি, ডিরেক্ট বারিড আন্ডার দ্য সয়েল আমরা মাটির নিচেও রেখে দিতে পারি। বাট ইট উইল ইফেক্ট অন, আমরা যে কোনো এখানে যেই পয়েন্টগুলো বলা আছে এইখান থেকে যে কোনো একটা অপশনই আমরা ব্যবহার করতে পারি, কিন্তু এটা আমার ইফেক্ট করবে কিসের উপরে? সেটা হচ্ছে কারেন্ট ক্যারিং ক্যাপাসিটি, আরেকটা হচ্ছে কারেকশন ফ্যাক্টর। এই দুইটার উপরে এই বিষয়গুলা ইফেক্ট করে। সো আপনি যদি জিজ্ঞেস করেন তাহলে আমরা কোনটা ইউজ করব, সেক্ষেত্রে মাই অপিনিয়ন
কেবল লেডার ব্যবহার করা, কারণ কেবল লেডার ব্যবহার করলে ইউ উইল গেট বেস্ট অ্যান্ড ইফেক্টিভ রেজাল্ট। কারেকশন ফ্যাক্টর, তারপর হচ্ছে কারেন্ট ক্যারিং ক্যাপাসিটি, লস, সব কিছু মিলিয়ে একটা কেবলের যেই ইফিসিয়েন্সি, ম্যাক্সিমাম রেজাল্ট পাওয়া যায়। সেজন্য আমি সাজেস্ট করব বাংলাদেশের ভোল্টেজ লেভেল মোর দেন 1 কেবি, 6.6 কেবি, 11 কেবি, 33 কেবি অ্যান্ড অ্যাবাভ যে কোনো ভোল্টেজ লেভেলের জন্য পাওয়ার কেবল ইনস্টলেশনের জন্য কেবল লেডার ব্যবহার করা উত্তম। নেক্সট টপিক হচ্ছে মেথড অফ লেইং। চলুন দেখি মেথড অফ লেইং এ কি কি আছে। আইসি 60092-352 এই স্ট্যান্ডার্ডে মাল্টিকোর কেবল ইনস্টলেশন এবং সিঙ্গেল কোর কেবল ইনস্টলেশনের জন্য মেথড বলে দেওয়া আছে। চলুন দেখি কি মেথড আছে এখানে। এখানে দেখতে পাচ্ছি প্রথমে পারফোরেটেড ট্রে। যদি আমি পারফোরেটেড ট্রেতে মাল্টিকোর কেবল ইউজ করি, এই মেথডটা মূলত মাল্টিকোর কেবলের জন্য। সেক্ষেত্রে মাল্টিকোর কেবল আমি একটা কেবল আরেকটা কেবলের সাথে এরকম টাচ করেও দিতে পারি, অথবা দুই কেবলের মাঝখানে আমি একটা গ্যাপও রাখতে পারি। আমি যদি দুই কেবল টাচ করে রাখি তাহলে দুই কেবলের মাঝখানে তো কোনো গ্যাপ থাকছে না। আমি ট্রের পাশে যে বসাবো, এই ট্রের পাশে এখানে সাইড থেকে মিনিমাম 20 mm এর একটা গ্যাপ রাখতে হবে। আর আমি যখন কেবল স্পেস দিয়ে রাখবো, দুই কেবলের মাঝখানে স্পেস রাখবো, সেখানে মিনিমাম যে কেবলের আউটার টায়ার, সেই টায়ার একটা ডিস্টেন্স রাখতে হবে, গ্যাপ রাখতে হবে। এবং সাইডে যে 20 mm এর গ্যাপ, এটা মাস্ট থাকতেই হবে। আপনারা যদি পিকচার 2 তে দেখেন, পিকচার 2 তে ভার্টিক্যাল পারফোরেটেড, আমি ভার্টিক্যালিও কেবল লে করতে পারি, সেক্ষেত্রেও টাচ করেও রাখতে পারি এবং স্পেস করেও রাখতে পারি। এরপর হচ্ছে ল্যাডার, সাপোর্ট অ্যান্ড ক্লিটস। আমি ল্যাডারের উপরও রাখতে পারি, সাপোর্টের উপরও রাখতে পারি, ক্লিটস ইউজ করতে পারি। সেক্ষেত্রেও আমি টাচ করে কেবল লে করতে পারবো এবং দুই কেবলের মাঝখানে স্পেস দিয়েও কেবল লে করতে পারবো। এরপর যদি আমি আসি সিঙ্গেল কোর কেবল। সিঙ্গেল কোর কেবলের ক্ষেত্রে পিকচার 1 দেখতে পাচ্ছেন, পারফোরেটেড ট্রেতে এরকম টাচ করে কেবল লে করলে এই মেথডে লে করা যাবে এবং সাইড থেকে মিনিমাম 20 mm এর একটা গ্যাপ রাখতে হবে। ভার্টিক্যাল পারফোরেটেড ট্রের ক্ষেত্রেও আমি ভার্টিক্যালিও কেবল লে করতে পারবো। সেক্ষেত্রে দুইটা কেবলের মাঝখানে যে ডিস্টেন্স, এই ছবিতে দেখানো যাচ্ছে, মিনিমাম 225 mm হতে হবে। লেডার, সাপোর্ট এবং ক্লিটস এর মধ্যেও ব্যবহার করা যাবে। সেক্ষেত্রেও আমি পিকচার 3 যেরকম দেখতে পাচ্ছেন, সাইড থেকে মিনিমাম 20 mm গ্যাপ রেখে কেবল লে করা যাবে। এরপর আসেন পিকচার 4, পারফোরেটেড ট্রে। এটা হচ্ছে ট্রাইফয়েল। এতক্ষণ আমরা এর আগে যেগুলো দেখলাম সেগুলো হচ্ছে ফ্ল্যাট ফরমেশন বলা হয়। ফ্ল্যাট ফরমেশনে আমরা দেখছিলাম কিভাবে লে করা হয়। আর যদি আমি ট্রাইফয়েল করি, ট্রাইফয়েল করার ক্ষেত্রে আমি মিনিমাম সাইড থেকে মিনিমাম 20 mm এর একটা গ্যাপ রাখতে হবে এবং দুইটা ট্রাইফয়েলের মাঝখানে মিনিমাম 2D, এখানে ডিই বলা হচ্ছে কেবলের এক্সটার্নাল ডায়ামিটার, আউটার ডায়ামিটার অনেকে বলে, বা এক্সটার্নাল ডায়ামিটার, সেই ডায়ামিটার 2D দ্বিগুণ পরিমাণ জায়গা মাঝখানে গ্যাপ রাখতে হবে এবং সাইডে যে ট্রে আছে, ট্রে থেকে মিনিমাম 20 mm একটা গ্যাপ রাখতে হবে। আর যদি ভার্টিক্যাল পারফোরেটেড ট্রে হয়, সেক্ষেত্রেও ভার্টিক্যালিও উপরের ট্রাইফয়েল থেকে নিচের ট্রাইফয়েলের মাঝখানে গ্যাপ 2D রাখতে হবে এবং পাশাপাশি দুইটা ট্রাইফয়েলের মাঝখানেও, দুইটা ট্রের মাঝখানে মিনিমাম 225 mm এর একটা গ্যাপ থাকতে হবে। লেডার, সাপোর্ট, ক্লিট এগুলাও যদি আমরা ব্যবহার করি, সেক্ষেত্রেও দুইটা ট্রাইফয়েলের মাঝখানে মিনিমাম 2D গ্যাপ রাখতে হবে। সো এই ছিল আইসি 60092-352 তে বলা আছে কেবল ইনস্টলেশনের কি কি মেথড আমরা ব্যবহার করতে পারি। সো এই ছিল মূলত আজকের পার্ট। আমি একটু ছোট করেই করলাম, বেশি বড় করলাম না। পার্ট 1 আমি মূলত দেখাতে চেয়েছিলাম যে মেথড অফ লেইং, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পার্ট 2 তে আমি আপনাদেরকে দেখাবো বেন্ডিং রেডিয়াস এবং কারেন্ট ক্যারিং ক্যাপাসিটি, সাথে হচ্ছে কারেকশন ফ্যাক্টর। সেটাও আইসি এই দুইটা স্ট্যান্ডার্ডের উপর, এই স্ট্যান্ডার্ডে কিভাবে বলা আছে সেই জিনিসগুলো নিয়ে আমি ইনশাআল্লাহ পার্ট 2 তে আপনাদেরকে দেখাবো এবং চেষ্টা করব এই পরবর্তীতে আরো বিস্তারিত নিয়ে আরো কিছু ভিডিও করার জন্য। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনাদের কোনো কোয়ারিজ থাকলে সেটাও কমেন্টে জানাতে পারেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।